বন্ধুরা, এবার আর্থিক বিষয়ে বিশ্বব্যাংকের ভৎসনার সমীকরণ হলো পাকিস্তান। সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। বিগত বেশ কয়েক মাস ধরে চরম অর্থনৈতিক সংকটের সম্মুখীন হচ্ছে পাকিস্তান। শুধু এখানে শেষ নয়, সেখানকার অর্থনীতির অবস্থা অত্যন্ত শোচনীয়। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে গেছে যে পাকিস্তানকে IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সহ অন্যান্য দেশের কাছে থেকে আর্থিক সাহায্য পাওয়ার জন্য কার্যগত হাত পাততে হয়েছে। তবে তারপরেও যে সামগ্রিক অবস্থার খুব উন্নতি হয়েছে তা কিন্তু বলা একদমই চলে না। ঠিক এই আবহে বিশ্বব্যাংকের একটি চাঞ্চল্যকর পরিসংখ্যান সামনে বেরিয়ে এসেছে। এই প্রসঙ্গে বিশ্বব্যাংকের তরফে জানানো হয়েছে যে গত অর্থবর্ষে পাকিস্তানে দারিদ্রতার হার বেড়েছে 39.4%, মানে প্রায় 40% হয়ে গেছে। একদিকে দুর্বল অর্থনৈতিক অবস্থার কারণে 1.25 কোটিরও বেশি মানুষ প্রভাবিত হয়েছে। পাশাপাশি দেশটিকে আর্থিক স্থিতিশীলতা অর্জনের জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বলেও জানানো হয়েছে বিশ্বব্যাংকের তরফ থেকে। এক্সপ্রেস ট্রিবিউনের পত্রিকার একটি রিপোর্টে বলা হয়েছে যে ওয়াশিংটনে স্থিত ঋণদাতা গত শুক্রবার একটি খসড়া নীতি উন্মোচন করেছে। সব স্টেক হোল্ডারদের সহায়তায় পাকিস্তানে পরবর্তী সরকারের জন্য একটি প্রস্তুত করা হয়। বিশ্বব্যাংকের মতে এক বছরের মধ্যে পাকিস্তানের দারিদ্রতার হার 34.2% থেকে বেড়ে হয়েছে 39.4% পৌঁছে গিয়েছে। সেটি মানে প্রায় 40% পৌঁছে গিয়েছে পাকিস্তানের দরিদ্রতার হার। একদিকে এর ফলে 1.25 কোটিরও বেশি মানুষ দরিদ্র সীমার নিচে চলে এসেছে। বিশ্ববেঙ্কের অর্থনীতি প্রসঙ্গে জানিয়ে রাখি, জানিয়েছে পাকিস্তানের দৈনিকের অর্থনৈতিক মার্কিন ডলার চায়, এমনকি সমকক্ষ দেশগুলির তুলনায় এখানে জীবনযাত্রার মান এখানে শেষ নয়। এটাও বলা হয়েছে বিশ্ববেঙ্ক প্রায় 9.5 কোটি পাকিস্তানের দরিদ্রের মধ্যে বসবাস করছে। আলোচনা করেছে বিশ্ববেঙ্ক দিয়েছে পরামর্শে। বিশ্ববেঙ্ক এমত অবস্থায় সামগ্রিক অবস্থার পরিপ্রেক্ষিতে সেদিকে দেশটিতে নজর দিতে বলেছে। বর্তমান সময়ে পাকিস্তান চারিদিক থেকে ফেঁসে গেছে। দেখার বাকি এটাই, পাকিস্তানের দরিদ্র হার আজ 40% হয়ে গেছে। সেটা হয়তো আর এক বছরের মধ্যে 60-80% পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, পাকিস্তানের আজকের এই দুর্দশার জন্য কাকে দায়ী করবেন? পাকিস্তানের সরকার না সেখানকার সন্ত্রাসীবাদ? এ বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। থ্যাংকস ফর ওয়াচিং। জয় হিন্দ, বন্দে মাতরম।